ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাহাতার ফেরদৌস। সবাইকে ওয়েলকাম জানাচ্ছি একটা নতুন ব্লগ দেখার জন্য। আজকে আমাদের গন্তব্যস্থান ছিল স্মোর্স ক্যাফে, যেটা ইউটিউবে ইদানিং খুব ভাইরাল মনে হচ্ছে। আমি এবং আমার হাজব্যান্ড গিয়েছিলাম সেখানে খাওয়া দাওয়া করতে এবং আপনাদের জন্য নিয়ে আসছি স্মোর্স ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের ফুড রিভিউ। মেইনলি সোশ্যাল মিডিয়া থেকে রিভিউ দেখার পরেই আমি এবং আমার হাজব্যান্ড ডিসাইড করি যে আমরা স্মোর্স ক্যাফেতে যাব এবং এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে, টেস্ট কেমন এবং 600 টাকা ইজ ইট রিয়েলি ওর্থ দ্য মানি। তো আমরা সেটাই দেখার জন্যই মেইনলি এখানে গিয়েছিলাম। তো ভিউয়ার্স, চলুন আমার সাথে ভিতরে চলুন। আমরা ফার্স্টেই দেখে নিব স্মোর্স ক্যাফের ইন্টেরিয়র ডেকোরেশন। একটা কথা না বললেই নয়, স্মোর্স ক্যাফের ইন্টেরিয়র ডেকোরেশন কিন্তু সত্যিই চোখে পড়ার মতো। এখানকার রুচিসম্মত ফার্নিচার এবং রেস্টুরেন্টের লাইটিং সত্যি অসাধারণ। ওকে, এখন আসা যাক খাওয়া দাওয়ার দিকে। যেহেতু বাফেট খেতে আসছি, সো ইন্টেরিয়র ডেকোরেশন সাইডে রেখে এখন আমরা ঝাঁপিয়ে পড়ছি খাওয়া দাওয়ার উপরে। স্ন্যাক্স আইটেমের মধ্যে এখানে দেখতে পাচ্ছি ভেজিটেবল রোল, চিকেন অন্থন এবং রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইজ। আর এখানে স্যুপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে থিক থাই স্যুপ, আর এই পাশে রয়েছে থিক কর্ন স্যুপ। সাইডেই আছে স্যুপের বাটি। এই স্যুপের বাটিগুলো আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি এখানে আছে পারাঠা, মিক্সড ডাল এবং মিক্সড ভেজিটেবল। পাশে আমরা দেখতে পাচ্ছি চিকেন চাউমিন রয়েছে এখানে, আর চিকেন চাউমিনের পাশে রয়েছে চিকেন আলফ্রেডো পাস্তা। এখানে আরও দেখতে পাচ্ছি প্লেন রাইস এবং এগ ভেজিটেবল ফ্রাইড রাইস। এখানে দেখতে পাচ্ছেন স্মোর্স স্পেশাল চিকেন বিরিয়ানি এবং এখানে রয়েছে বিফ কারি। বিফ কারির পরে এখানে রয়েছে হট অ্যান্ড স্পাইসি ক্র্যাব, হট অ্যান্ড স্পাইসি প্রন এবং হট অ্যান্ড স্পাইসি ফিশ। এই পাশে রয়েছে চিকেন উইংস। চিকেন উইংসের পাশে রয়েছে চিকেন ফ্রাই এবং তারপরেই রয়েছে তন্দুরি চিকেন কাবাব। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো স্মোর্স ক্যাফেতে কি কি পানীয় পাওয়া যাচ্ছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে হট কফি ছিল, আর এখানে রয়েছে আইস লেমন টি, আর আইস লেমন টির পাশে রয়েছে স্প্রাইট। স্প্রাইটের পাশে রয়েছে ফান্টা, যেটা অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন। আর এখানে পানিরও কিন্তু সুব্যবস্থা রয়েছে। পানির পাশেই আরও দেখতে পাচ্ছেন কোকাকোলা এখানে রয়েছে এবং বাচ্চাদের মোস্ট ফেভারিট, যেটা কিনা বাচ্চারা সব খাওয়া দাওয়া বাদ দিয়ে কোকাকোলাই শুধু খাচ্ছিল। ভিউয়ার্স, বুঝতেই পারছেন, যদি একটা বাচ্চা 2 থেকে 3 গ্লাসও কোকাকোলা খেয়ে ফেলে সেক্ষেত্রে তারা কিন্তু খাবার আর কিছুই খেতে পারবে না। আমার মনে হয় স্মোর্স ক্যাফের এটাই একটা ট্রিক্স যে লটস অফ সফট ড্রিঙ্কস তারা অফার করছে, যাতে সবাই সফট ড্রিঙ্কস বেশি খায় এবং মেইন ডিশ থেকে দূরে থাকে। এনিওয়ে, এখানে দেখতে পাচ্ছেন কত রকম সস দেখে নিয়েছেন আর ভর্তা দেখে নিয়েছেন। এখানে রয়েছে শর্মা, এটা চিকেন শর্মা, আর এখানে রয়েছে হটডগ। হটডগের পাশেই রয়েছে এখানে চিকেন স্যান্ডউইচ এবং মিনি বার্গার, যেটা মনে হয় একটা বার্গারকে 4টা স্লাইস করে এখানে ভাগ করে রাখা হয়েছে। আর এখানে রয়েছে সালাদ, রাশিয়ান সালাদ, পাস্তা সালাদ, তার পাশে রয়েছে পিনাট সালাদ এবং ক্যাশিউ নাট সালাদ। এখন আসছি ডেজার্টের দিকে। ডেজার্টে কী কী আইটেম ছিল এক নজর দেখে নিই চলুন। এখানে রয়েছে কুনাফা, ইয়েলো কালার কাস্টার্ড দিয়ে বানানো কুনাফা, আর এটা রয়েছে হোয়াইট চকলেট মুজ, আর এখানে রয়েছে জেলো, গ্রিন কালার জেলো, এখানে রয়েছে ক্রিম ক্যারামেল পুডিং, আর এই পাশে রয়েছে রেড কালার এবং ব্ল্যাক কালার যেই কেক দেখতে পাচ্ছেন। এই দুটো
দেখতে পাচ্ছেন হটডগ রয়েছে, বার্গার রয়েছে, শর্মা রয়েছে, আবার আছে স্যান্ডউইচ আর ক্যাশিউ নাট সালাদ নিয়ে আসছি। তো আমরা একটা একটা করে সব টেস্ট করছি, আমি আপনাদেরকে বলবো কোনটা কেমন লেগেছে আমার কাছে। স্যান্ডউইচটা খুবই মজা লেগেছে, খুব ফ্রেশ লেগেছে। তো স্যান্ডউইচটা আমি খুব লাইক করেছি। এখানে রয়েছে আরও বার্গার, দেখতে পাচ্ছেন বার্গার টেস্টটা কিন্তু আমাদের মোটেও ভালো লাগেনি। অপরদিকে যে শর্মাটা ছিল চিকেন শর্মা, সেটা কিন্তু খুব মজা লেগেছে। আর এখানে রয়েছে ক্যাশিউ নাট সালাদ। ক্যাশিউ নাট সালাদের টেস্টটা মোটামুটি, একদম আহামরি কিছু না। এখানে দেখতে পাচ্ছেন আমরা কতগুলো স্ন্যাক্স আইটেম নিয়ে আসছি, ভেজিটেবল রোল, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, চাউমিন আছে, আর হট অ্যান্ড স্পাইসি ফিশ নিয়ে আসছি এবং হট অ্যান্ড স্পাইসি প্রন সেটাও নিয়ে আসছি। তো আমরা এক এক করে ট্রাই করছি। এখানে আমরা ভেজিটেবল রোল ট্রাই করেছি, ভেজিটেবল রোল মোটেও ভালো লাগেনি। চিকেন ফ্রাইটা কিন্তু মজা ছিল। ভেজিটেবল রোলের মধ্যে একটা আটা আটা ভাব ছিল, উইচ ইজ আই রিয়েলি ডোন্ট লাইক। আর এখানে একটা ফিশের আইটেম আমরা এখন ট্রাই করছি, হট অ্যান্ড স্পাইসি ফিশ, যেটা বলেছে স্মোর্স ক্যাফে। তো এখানে ভিউয়ার্স আমরা ফিশটা যখন ট্রাই করেছি, আমরা ভিতরে ফিশের ফিলটা পাইনি, যে এটা ফিশ ছিল নাকি কি ছিল আমি আসলে বুঝিই নাই। তো আমার কাছে মনে হয়েছে আমরা বাসায় যেরকম ডিম এবং আটা দিয়ে একটা যেরকম ঝাল পিঠা করি, তো সেই ঝাল পিঠাটাই জাস্ট সসের মধ্যে সতে করে নেওয়া হয়েছে, দ্যাটস ইট। আর এখানে চাউমিনের কথা বলবো, চাউমিনটা প্রচুর স্পাইসি ছিল, আমরা আসলে চাউমিনটা খেতেই পারিনি। ফ্রেঞ্চ ফ্রাইটা দো। এখন আমরা টেস্ট করছি প্রন, হট অ্যান্ড স্পাইসি প্রন সেটা আসলে এখানে কি যেটা হট অ্যান্ড স্পাইসি বলছে সেটাতেই সস দিয়ে ভরাই রাখছে, সেটাই মিষ্টি মিষ্টি টেস্ট লাগতেছে। আর যেগুলো নর্মাল টেস্ট লাগার কথা সেগুলোই স্পাইসি লাগতেছিল। আসলে সব কিছু হয়ে গিয়েছিল এখানে উল্টো। দর্শক এখানে আরও দেখতে পাচ্ছেন আমি চিকেন উইংস নিয়ে আসছি, এখানে নিয়ে আসছি ক্র্যাবটার টেস্ট কি বলবো, জঘন্য ছিল। ক্র্যাব থেকে আমি গন্ধ পেয়েছি, একটা পচা পচা গন্ধ, আর ক্র্যাবগুলো একদম পুচি পুচি ক্র্যাব, ইটস ডিসগাস্টিং। আর এখানে ছিল হচ্ছে চিকেন তন্দুরি কাবাব, যেটা কিনা অসম্ভব মজা ছিল। চিকেন তন্দুরি কাবাবটা খুবই মজা লেগেছে, আলহামদুলিল্লাহ। এই ডিশটা খুব ভালো লেগেছে, সিরিয়াসলি। চিকেন বিরিয়ানি বলতে পারতেছি না, খাই না কোনো। এটা ছিল কি বিফ পোড়া, আর এখানে নিয়ে এসেছি এটা হচ্ছে চিকেন উইংস উইথ সস, আর এখানে নিয়ে এসেছি শ্রিম্প, সুইট অ্যান্ড সস শ্রিম্প, আর কিছু ভেজিটেবল নিয়ে এসেছি। ওকে, স্মোর্স ক্যাফের স্পেশাল বিরিয়ানি টেস্ট করছি, চিকেন বিরিয়ানি যেটা। ভিউয়ার্স ট্রাস্ট মি, এই বিরিয়ানিটা মোটেও ভালো লাগেনি। আমি জানি না এটা স্মোর্স ক্যাফের স্পেশাল নাকি ওস্ট, আই ডোন্ট নো, বাট একটুও ভালো লাগে নাই। বিফ কেমন? ওয়েল কুকড, টেস্টি, বিফ ভালো। ভেজিটেবল ফ্রাইড রাইস কেমন? যেরকম নর্মাল হয়। ভিউয়ার্স আমরা এখন উইংস ট্রাই করছি। উইংসটা দেখতে পাচ্ছেন, দেখতে তো বেশ লোভনীয় লাগছে। লেটস ট্রাই ইট, খেতে কেমন হয় আপনাদেরকে খেয়ে বলছি। ভিউয়ার্স খাওয়ার পরে আমাদের তেমন ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। আচ্ছা, কষ্ট করে আমরা মেইন ডিশ কমপ্লিট করেছি, এখন আমরা চলে আসছি ডেজার্টে আমি নিয়ে আসছি পুডিং, চকলেট মুজ, হোয়াইট চকলেট মুজ, আর এখানে রয়েছে কুনাফা ফ্রুটস, আর এখানে স্মোর্স স্পেশাল সামথিং হবে, দেখি ট্রাই করি। এটা ভিউয়ার্স এতটা শক্ত ছিল যে কি বলবো, আমার কাছে এটাও ভালো লাগেনি। আসলে আপনারা চিন্তা করছেন যে আমি সব কিছু নেগেটিভ রিভিউ কেন দিচ্ছি। আসলে স্মোর্স ক্যাফের সাথে আমার কিন্তু কোনো শত্রুতা নেই বা কিছু নাই, জাস্ট আমার আফসোস হচ্ছে যে আমার কষ্টের টাকাটা আমি এখানে জাস্ট জলে ফালাই দিয়ে আসছি, এটাই জাস্ট আমার মনে হচ্ছে। ভিউয়ার্স এখন আমরা ট্রাই করছি কুনাফা। এখন কি বলবো, এটা তো কুনাফার কও হয় নাই, ওই যে ইউটিউবে আপনারা অনেকেই দেখবেন হয়তো সহজভাবে নবাবী সেমাই কিভাবে তৈরি করা যায়, কাস্টার্ড পাউডার দিয়ে যে নবাবী সেমাইটা তৈরি করা হয়, আসলে সেটাই এটা, বাট টেস্টটা ভালো ছিল। ক্যারামেল পুডিংয়ের কথা যদি বলি, ক্যারামেল পুডিংয়ের টেস্ট ওয়াজ গুড। পুডিংটা
মজা, চকলেট মুজ মজা, কুনাফা মজা, এই 2 কেক একটাও ভালো না, ফ্রুটস নর্মাল। ওয়েল, আমার এই ফুড রিভিউ দেখার পরেও যদি ভিউয়ার্স আপনাদের এখানে আসতে ইচ্ছে করে অথবা স্মোর্স ক্যাফের লোভ যদি সামলাইতে না পারেন, সেক্ষেত্রে আমার কাছে যেগুলো খাবার ভালো লাগেনি আপনি সেগুলো খাবার চাইলে অ্যাভয়েড করতে পারেন। আর ভিউয়ার্স, এই পর্যন্তই ছিল আজকে আমার স্মোর্স ক্যাফের পর্ব বা ব্লগ অথবা এপিসোড, যেটাই বলুন না কেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই, তা হচ্ছে গত 2 দিন আগেই কিন্তু আমার 1K সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ আমার ওয়েল উইশার্স যারা, আমার সাবস্ক্রাইবার্স যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই এপিসোড শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।